Now I will tell a poem. The name of the poem is Don't Be Afraid of the Dark. Okay, so it is a poem for students class 4 of your medical book. So I think all students, you will enjoy the poem and will listen the poem very carefully. Okay, here you will get some new words from the poem. These new words you have to remember because you have to frame sentences with that new words. Okay, at last, now I'll recite the poem, and at last I'll tell some new words. You have to remember those words, the meaning of those words, and you have to frame sentences with those words. Okay, so listen the poem. I am now start read and listen. Okay, so don't be afraid of the dark. It is written by don't be afraid of the dark. It is written by Ruskin Bond. This poem is written by Ruskin Bond. Okay, so it will be better if you try to remember the author of the poem. Okay, you will always try to remember the author of the poem. So don't be afraid of the dark, little one. The earth must rest when the day is done. Okay, so ekhane ki bolche je don't be afraid of the dark, little one. The earth must rest when the day is done. Okay, so ekhane ki bolche je the sun must be harsh but moonlight never. Those stars will be shining forever and ever. Okay, so ekhane author ki bolche je bhoy peo na, little one, little students, bhoy peo na. The earth must rest, prithibi sob shomoy rest korbe. When the day is done, day jokhon mane surjo jokhon chole jabe man din jokhon hoye jabe tokhon amader prithibi sob shomoy rest korbe. Ebong rest korle tokhon ki hobe, automatic prithibi automatic shondhe hoye ashbe, andhokar hoye ashbe. ঠিক আছে, যখন আর্থ রেস্ট করবে, আর্থ মাস্ট রেস্ট. ঠিক আছে, আমরাও কাজ করার পর রেস্ট নিই. তো সকালে যখন পৃথিবী ঘুম থেকে ওঠে, তোমরাও ঘুম থেকে ওঠো. ঠিক আছে, চাঁদও থাকে, সূর্য থাকে. ঠিক আছে, যেই সরি পৃথিবী থাকে, সূর্য থাকে. সূর্যর আলোতে আমরা প্রচণ্ড মানে কষ্ট পাই, তখন পৃথিবীও থাকে. ঠিক আছে, বাট একটা টাইমের পর যখন ডে ইজ ডান, যখন দিন পেরিয়ে যায়, তখন পৃথিবী ঘুমিয়ে যায়. ঠিক আছে, ঘুমিয়ে গেলে আর্থ রেস্ট নেয়. তো সেই সময় আমাদের কি হয়ে যায় না, অন্ধকার হয়ে যায়, তখন আর সান থাকে না. সো এখানে পোয়েম বলছে যে অন্ধকারে ভয় পেও না, ডোন্ট বি অ্যাফ্রেড অফ দ্য ডার্ক লিটল স্টুডেন্টস, দ্য আর্থ মাস্ট রেস্ট হোয়েন দ্য ডে ইজ ডান. ওকে, the sun must be harsh but moonlight never. Sun kichu shomoy tar surjer ane surjer eto beshi tap je amra onek onektai mane koshto pai shaner tape. But stars, but those stars will be shining forever and ever. Okay, but stars sob shomoy shining korbe forever and ever. Be friends with the night, there is nothing to fear. Just let your thoughts travel to friends far and near. Okay, so ekhane author is telling that, here author is telling that students be friend with the night, with the dark. Don't be afraid with the dark, don't fear the darkness of the earth. Okay, always be friends with the night and the darkness of the earth. Okay, just let the moon your friend, just let the moon, the night, the darkness of the earth be your friends. Take it casual, don't be afraid of it. Just let your thoughts, when you will at night sleep,
just let your thoughts travel to friends far and near. তুমি যখন রাতে ঘুমোবে তুমি চেষ্টা করবে যে তোমার মনের মধ্যে অনেক হয়তো চিন্তা আসবে, অনেক ঘুমিয়ে তুমি অনেক স্বপ্ন দেখবে, তখন তুমি সেই স্বপ্নগুলোকে চেষ্টা করবে তোমার বন্ধুর দিকে ঠেলে দিতে, ফার অ্যান্ড নেয়ার, তোমার বন্ধুর দিকে ঠেলে, তোমার বন্ধুকে না, তোমার বন্ধু হচ্ছে নাইট, অন্ধকার, তুমি চেষ্টা করবে তোমার চিন্তাগুলোকে বন্ধুর কাছে পাঠিয়ে দিতে, ঠিক আছে? কিন্তু তুমি কখনো অন্ধকারকে ভয় পেও না। বাই ডে ইট ডাজ মি সিম দ্যাট আওয়ার ট্রাভেলস ওন্ট সিজ, বাট অ্যাট নাইট, লেট অ্যাট নাইট, দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাট পিস। বাই ডে মানে সকালবেলা আমাদের কি মনে হয় না, আমাদের জীবনে ট্রাভেলস কখনো চলে যাবে না, আমাদের জীবনে সমস্যা কখনো চলে যায় না সকালবেলা, আমাদের এটাই মনে হয়, ঠিক আছে? By day it does seem that our troubles of our life would won't cease. কখনো আমাদের জীবনের যে ট্রাভেল, যে সমস্যা, কখনো দিনের বেলায় সেটা যায় না, আমাদের সেটাই মনে হয়। বাট অ্যাট নাইট, কিন্তু রাত্রিরে যখন পৃথিবী ঘুমিয়ে যায়, যখন ওয়ার্ল্ড ইজ অ্যাট পিস, পৃথিবী যখন ঘুমিয়ে যায় তখন কি হয় না, পৃথিবী ই চুপচাপ হয়ে যায়। চুপচাপ হয়ে গেলে আমাদের জীবনের যা সমস্যা সেটা আস্তে আস্তে চলে যায়, ঠিক আছে? সেটাই দিস ইজ দ্য থিং দ্যাট রাস্কিন ওয়ান্টস টু টেল আস, টু আওয়ার স্টুডেন্টস, টু এভরি ওয়ান, দ্যাট অ্যাট নাইট ইউ অলওয়েজ ইজ বি ক্যাজুয়াল, ইউ অলওয়েজ টেক দ্য নাইট, দ্য ডার্কনেস অ্যাজ ইউর ফ্রেন্ডস, নেভার বি অ্যাফ্রেড অফ দ্য ডার্কনেস অফ দ্য নাইট, অলওয়েজ ইজ লেট ইউর ড্রিমস ইজ বি ট্রাভেল টু ইউর ফ্রেন্ডস ফার অ্যান্ড নিয়ার, অ্যান্ড অ্যাট নাইট ইউ উইল স্লিপ অ্যাট পিস, বিকজ দ্য ওয়ার্ল্ড ইজ অলসো, ওয়ার্ল্ড ইজ অ্যাট পিস অ্যাট নাইট, ওকে? সো দিস ইজ দ্য থিং দ্য অথর ইজ টেলিং টু দ্য টু আওয়ার স্টুডেন্টস ইনস অফ টু দিস ইজ দ্য মেসেজ দ্য অথর ইজ গিভিং টু আওয়ার স্টুডেন্টস, ওকে? এটা হচ্ছে একটা মেসেজ যেটা অথর তোমাদেরকে দিয়েছে, রাস্কিন বন্ড, ঠিক আছে? এরপর তোমরা দেখো দেয়ার ইজ সাম নিউ ওয়ার্ডস অ্যাট দ্য বটম অফ দিস পেজ। আমি তোমাদের বলেছিলাম দে অ্যাফ্রেড, ডার্ক, রেস্ট, হার্স, হার্স মানে খুব বাজেভাবে যেটা হয়, ফর এভার, ট্রাভেল, সিজ, তো এগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? এই নিউ ওয়ার্ডসগুলো ইউ হ্যাভ টু ফ্রেম সেন্টেন্সেস উইথ দিস নিউ ওয়ার্ডস, ওকে? তোমাদের কিন্তু এই নিউ ওয়ার্ডস দিয়ে সেন্টেন্স ফ্রেম করতে হবে, ঠিক আছে? এরপর দেখো হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, পোয়েমটা কী নিয়ে সেটা আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার্সগুলো আমি তোমাদের নেক্সট ক্লাসে বলবো, ঠিক আছে? হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, দ্য পোয়েম ইজ অ্যাবাউট দ্য ডার্কনেস অফ দ্য নাইট, ওকে? হোয়াট হ্যাপেন্স হোয়েন দ্য ডে ইজ ওভার, হোয়েন দ্য ডে ইজ ওভার দ্য ডার্কনেস কেম, হোয়াট ডাজ দ্য আর্থ ডু হোয়েন দ্য ডে ইজ ওভার, যখন ডে চলে যায়, মানে হোয়াট ডাজ দ্য আর্থ ডু, আর্থ কী করে যখন দিন পেরিয়ে যায়, দ্য আর্থ আর্থ অল টেক রেস্ট, হোয়েন দ্য ডে ইজ ওভার দ্য আর্থ টেকস রেস্ট, হোয়াট ডাজ দ্য পোয়েট ওয়ান্ট আস টু ডু অ্যাট নাইট, দ্য পোয়েট ওয়ান্ট আস দ্যাট উই উইল বি ফ্রেন্ডস উই অ্যাট নাইট, ওকে? উইল বিকাম ফ্রেন্ডস অ্যাট নাইট, উইল বি অলওয়েজ বিকাম ফ্রেন্ডস অ্যাট নাইট, উইল নেভার বি অ্যাফ্রেড অফ দ্য নাইট, ওকে? দ্যাট ইজ দ্য থিং দ্য পোয়েট ওয়ান্টস টু ডু অ্যাট নাইট, ওকে? So these are the questions I already tell you the answers. Now there is some true false, these are you have to do the question answers and the true false, and then word building, and then find the word in the poem, the opposite, here you have to write the opposite meaning of these new words, okay? In page number 75 this is your home task, then page number 75 is your home task, okay? And no need to do page number 76.
then page number 77 and is your home task also. You can here look that there is some sound of the words. দেখো কে কে কফ ডাউন বলে একটা পোয়েম করা আছে, এই পোয়েমটা একটু তোমরা চেষ্টা করবে সাউন্ড করে করে বলার। বুক লুক লুক নেক ডাক চিক চ্যাক ক্লক, তো এটা একটা সাউন্ডটা করা আছে, সাউন্ডটা করবে তোমরা অল দিস নিউ ওয়ার্ডস উইথ দ্য সেম সাউন্ড। ঠিক আছে, সেম সাউন্ডকে দিয়ে যদি আমরা কিছু নতুন ওয়ার্ডস করতে চাই তখন কি ধরনের ওয়ার্ডস আমরা করব সেটা এই পেজ নাম্বার 77 এ দেওয়া আছে, এই জায়গাটা একটু দেখবে। ঠিক আছে, আর এখানে আর কিছু নেই। ঠিক আছে, এটাই তোমাদের হোম টাস্ক থাকলো, তোমরা পোয়েমটা ভালো করে শুনে হোম টাস্কটা করবে। ঠিক আছে।